হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমরা যাচ্ছি ওল্ড দীঘার একটি 3 স্টার হোটেলে। হোটেলের নাম হোটেল সিগাল। মানে আমরা হোটেলে বসেই কিভাবে সমুদ্রকে উপভোগ করি সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। এমনিতে তো দীঘাতে, ওল্ড দীঘা, নিউ দীঘাতে অনেক হোটেল আছে, অনেক বড় বড় হোটেল আছে, কিন্তু সব হোটেল থেকে কিন্তু সমুদ্রের ভিউ পাওয়া যায় না। আজকে আমরা যে হোটেলে যাচ্ছি সেটা হচ্ছে সি বিচের একদমই কাছাকাছি। আর ওল্ড দীঘায় দীঘা মোহনা যে নতুন যে রোডটা হয়েছে সেই রোডের সামনে এই হোটেলটা। তো এই হোটেলের স্পেসিফিক যে ব্যাপারটা সেটা হলো যে এখান থেকে সমুদ্র কিন্তু ডাইরেক্ট দেখা যায়। মানে এখানের ব্যালকনি থেকে বা বিছানায় শুয়েও আপনি সমুদ্র দেখতে পারবেন, সমুদ্র এনজয় করতে পারবেন। তো পুরো বিষয়টা জানতে গেলে এবং হোটেলের পুরো ডিটেলসটা পেতে গেলে আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যদি আমার ভিডিও তোমার ভালো লাগে তোমাদের, কারণ আমি এরকমই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং সেই সমস্ত জায়গার যা যা ডিটেলস পাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যদি আমার এই ইনফরমেশানগুলো তোমাদের কাজে লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমরা ওল্ড দীঘায় ঢুকে গেছি আর সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে একটু একটু করে হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। হোটেলে ঢুকতে ঢুকতে আমাদের সন্ধে হয়ে যায় আর হোটেলে ঢুকেই আমরা দেখতে পাই যে পুরো হোটেলটিকে কিভাবে সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। ডান দিকে হোটেলের মেন বিল্ডিং আর বাঁ দিকে রিসেপশন, আর সামনে ওই আলোকসজ্জায় মোড়া গাছের পেছনে কটেজ রয়েছে যেটা হলো আমাদের রুম। আমরা আমাদের রুমের দিকে একটু একটু করে এগিয়ে যেতে থাকলাম। আমাদের রুম নাম্বার হলো কটেজ 1, যেটা বগেনভেলিয়া গাছে ঢাকা পড়ে গেছে। তো আমাদের রুমটা ঠিক সেম টু সেম সামনে যে কটেজ রুমটা দেখা যাচ্ছে তার মতনই দেখতে। তো এই যে আমরা রুমে পৌঁছে গেছি, মানে রুমের সামনে পৌঁছে গেছি। এখন গ্রাউন্ড ফ্লোরে আছি। এখন আমরা রুমে উঠছি, ওপরে উঠে গেছি আর এখন আমরা আমাদের রুমে ঢুকছি। রুমে ঢুকেই ঠিক এরকম একটা জায়গা দেখতে পেলাম। বাঁদিকে কিছু হ্যাঙ্গার ঝোলানো আর জামা রাখার কিছু জিনিস আছে, আর ডান দিকে ঠিক এরকম একটা বড় আয়না আছে। এই আয়নাটাতে পুরো মানে খুব সুন্দরভাবে সাজুগুজু করা যাবে। আর তারপর আমরা রুমের ভেতরে ঢুকলাম। রুমটার ফ্লোরটা হচ্ছে একটা মানে কার্পেট টাইপের দিয়ে পাতা আছে, আর রুমের স্ট্রাকচারটা ঠিক এরকম। সামনে একটা বড় কিং সাইজের বেড যেখানে 3 জন খুব ভালোভাবে শুতে পারবে, আর সামনে একটা বড় টিভি, একটা ছোট ফ্রিজও আছে খাটের বাঁ পাশে। তার সাথে এইদিকে তোমার খাটের সোজা একটা আবার বড় আয়না আছে যেখানে আপনি খাটে বসে বসে আয়নায় নিজেকে দেখতে পাবেন। পাশে 2টো সোফা রাখা আছে, আর একটা এসি আছে, একটা ফ্যান আছে, আর হচ্ছে মানে এই সাইডে হচ্ছে ব্যালকনি আছে। এই ব্যালকনিটা হলো আমাদের আসল অ্যাট্রাকশন, যেখান থেকে আমাদের সি ভিউ দেখা যাবে। এরকম একটা কাঁচের দরজা সরিয়ে আমরা ব্যালকনিতে গেলাম, যেখানে 2টো চেয়ার রাখা আছে আর একটা টেবিলও রাখা আছে, কিন্তু টেবিলটা মোটেই ক্লিন ছিল না, ব্যবহার করার মতন ছিল না। আর সামনে ঠিক এরকমভাবেই সমুদ্র। ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু এই সমুদ্রটা কিন্তু ব্যালকনি থেকে মনে হচ্ছিল একদমই সামনে। আর এখন সন্ধে হয়ে এসেছিলো বলেও একটু সমুদ্রে মানে ফগ হয়ে গেছিলো, যেহেতু ঠান্ডায় গেছি, তো তার জন্য একটু অল্প দেখা যাচ্ছিল। আর এরপর আমরা বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমে ঠিক এরকম একটা ছোট আয়না আছে, আয়নার মধ্যে অনেক রকম দাগ আছে, অতটা ক্লিন ছিল না। একটা বেসিন আছে, একটা কোমোড আছে, মিক্স কল আছে, আর তার সাথে কিছু শ্যাম্পু আর শাওয়ার জেল আছে। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম, তাই রুমে জিনিসপত্রগুলো রেখেই সামনে সি বিচ থেকে ঘুরে এলাম। সাথে কয়েকটা ছবিও তুললাম। হোটেলের বাইরের অ্যাটমসফিয়ারটা এত সুন্দর ছিল আর এত সুন্দর আলোকসজ্জা ছিল যা আমাদের খুবই অভিভূত করেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর কাল রাতে এসে আর আমি ভিডিও বানাতে পারিনি, কারণ কাল রাত্রে আমরা খুব টায়ার্ড ছিলাম। তো কালকে সেই জন্য
সেই জন্য আর ভিডিও বানাইনি আজকে। তাই একদম সকাল সকাল উঠে ব্যালকনি থেকে তোমাদের সানরাইজের সুন্দর দৃশ্যটা দেখাচ্ছি। সূর্যের আলোটা সমুদ্রের জলের মধ্যে পড়ে কি সুন্দর একটা অপূর্ব দৃশ্য তৈরি করেছে বন্ধুরা, একটু ভালো করে দেখো। আর এই পুরোটাই আমরা দেখতে পাচ্ছি হোটেলের ব্যালকনি থেকে। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখে সত্যিই মন ভরে যায়। আচ্ছা, আমাদের হোটেলের বুকিংয়ের সাথে বুফে ব্রেকফাস্ট ছিল, তো সেই জন্য আমরা সকালে বুফে ব্রেকফাস্ট খেতে যাওয়ার আগে এই হোটেলের গার্ডেনে একটুখানি এনজয় করছিলাম। এখানে দোলনা আছে, বাচ্চাদের খেলার জিনিস আছে, তার সাথে বেতের অনেকগুলো চেয়ারও আছে। তো এখানে বসে মানুষ বেশ কিছুক্ষণ ধরে এন্টারটেনমেন্ট করতে পারবে, সময় কাটাতে পারবে, গল্প করতে পারবে। তো সাইট সিনে যাওয়ার আগে তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে যাই। আমরা যেখানে এসছি, আমরা এসছিলাম দুদিনের জন্য। তো এই দুদিনে আমাদের হোটেলের কস্ট পড়েছে 12,000 টাকা, মানে একটু কম, 12,000 থেকে একটু কম, ওই 11,900 সামথিং। তো মোটামুটি ওটা 12,000 টাকাই ধরছি আমি। তো আমরা এখানে দুদিনে 12,000 টাকা, মানে তোমার এক নাইটের জন্য থাকতে গেলে 6,000 টাকা ভাড়া দিতে হবে। আর হ্যাঁ, তবে এটা কিন্তু চেঞ্জ হয়, অনেক সময় ধরো তোমার শনিবার রোববার করে ভাড়া বেশি থাকে, আবার কোনো একটা স্পেশাল দিন হলে তখন হোটেলের রেন্ট বেশি থাকে। কিন্তু নর্মাল ডেতে মানে মনডে টু ফ্রাইডে ভাড়া আগে একটু হয়তো ভ্যারি করে, কিন্তু নর্মালি তোমার ওই রেঞ্জের কাছাকাছি থাকবে। আর তো আমরা যে এখানে যে ভাড়াটা দিয়েছি তার সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে। এখানে একটা বাফেট সিস্টেমের ব্রেকফাস্ট আছে। তো সেটা হচ্ছে এখানে হোটেলের ভেতরে রিসেপশনের কাছাকাছি রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে বুফেটা খেতে হবে। আর এটা সকালবেলায় 8টা থেকে 9:30টার মধ্যে ডেলিভার করা হয়। তো আজকে আমরা সকালে ব্রেকফাস্ট করতে গেছিলাম, খাবারের কোয়ালিটি ভালো ছিল। খাবারের মধ্যে অনেক কিছু মেনু ছিল, নর্মালি যেমন বুফেতে অনেক মেনু থাকে, তোমার পুরি থাকে, টোস্ট থাকে, বাটার টোস্ট, ডিম টোস্ট, তার সাথে বয়েলড এগ, তারপর চা, কফি, কর্নফ্লেক্স, চাউমিন, অনেক কিছুই ছিল। কিন্তু আমার একটা জিনিস ঠিক লাগেনি, সেটা হচ্ছে যে ওখানে ডাইনিং টেবিলের সিস্টেম ছিল না, মানে শুধু চেয়ার ছিল। একটা মানে এন্ট্রান্স ছিল, ওখানে পাশাপাশি সব চেয়ারগুলো পরপর পরপর রাখা ছিল এবং সবাইকে চেয়ারে বসেই খেতে হচ্ছিল। এবার বাঁ হাতে প্লেট নিয়ে ডান হাতে চেয়ারে বসে খেতে হচ্ছিল, সেটা আমার কাছে একটু প্রবলেমেটিক মনে হয়েছে। আমি তো তাও চেয়ার পেয়েছি, কিন্তু আমি যখন ওখানে খেতে গেছিলাম তখন একসাথে অনেকেই গেছিলো হোটেলে, তো সব গেস্ট চেয়ারও পায়নি, মানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছিল। তো খাবারের কোয়ালিটি ভালো, কিন্তু এই জিনিসটা একটুখানি ওদের ইমপ্রুভ করলে আমার মনে হয় ভালো হয়। কারণ মানুষ যদি একটু শান্তি করে বসে খেতে পারে তাহলে তাদের কাছে সেটা অনেক বেশি আনন্দের লাগবে। তো ঠিক আছে। আর বাকি খাবারের কোয়ালিটি নিয়ে সেরকম কিছু বলছি না, কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ঠিকঠাক। কোয়ান্টিটি কিন্তু এখানে অনেকটা বেশি দেয়, মানে একজনের পক্ষে অতটা খাওয়া সম্ভব হয় না। তো সেই জন্য আমরা একটু ভাগাভাগি করেই খাবার অর্ডার করেছিলাম। কারণ যখন এসে প্রথমে রাতে অর্ডার করলাম তখন একটুখানি সেভাবে অর্ডার করেছিলাম, বুঝতে পারিনি যে বেশি বেশি অর্ডার করা হয়ে গেছিলো। কিন্তু এখন আমরা যে অর্ডার করব সেটা হচ্ছে ভেবেচিন্তে অর্ডার করব। ব্রেকফাস্টের পর দুপুরের দিকে গেলাম হোটেলের ছাদে সুইমিং পুলে। যেহেতু এটা শীতকাল, তো সেই জন্য সুইমিং পুলে কেউ স্নান করছে না, জলটাও খুব ঠান্ডা। কিন্তু সুইমিং পুলের জলের সাথে সমুদ্রের একটা অদ্ভুত ভিউ আসছিল। আমরা সেখানে বেশ কয়েকটা ছবি তুলেছি, যেখানে সমুদ্র আর সুইমিং পুল একেবারে মিলেমিশে যাচ্ছিল। আর হচ্ছে এখানে রুমটা আমরা এসে যখন পেয়েছিলাম, আপনাদেরকে তো রুমের ছবি দেখিয়েছি, তবে হ্যাঁ কোথাও কোথাও রুমটা প্রপারলি ক্লিন ছিল না।
কিছু কিছু জায়গায় একটুখানি মেনটেনেন্সটা মানে অভাব মনে হয়েছে। তবে এখানের মেন যেটা অ্যাট্রাকশন সেটা হচ্ছে যে সি ভিউ। এই সি ভিউয়ের জন্যই এই হোটেলটার এত বেশি ক্রেজ। তো সেটার দিক থেকে একদম ফুললি স্যাটিসফাইড, মানে ব্যালকনিতে বসে সমুদ্র দেখা, প্লাস হচ্ছে সোফায় বসে সমুদ্র দেখা। আবার কোনো কোনো রুম আছে যেখানে বিছানায় শুয়েও সমুদ্র দেখা যায়, কিন্তু আমরা হচ্ছে অনেকটা পরে রুমটা বুক করেছিলাম। এবার এই রকম বিছানায় শুয়ে সমুদ্র দেখা কোনো স্পেশাল ডেতে ওই রুমটা পেতে গেলে কি না একটু তাড়াতাড়ি রুম বুক করতে হবে, মানে অন্তত 10-15 দিন আগে। এবার আমরা হচ্ছে হঠাৎ করে আমাদের প্ল্যানিং হয়, তো আমাদের কাছে তখন ওটা অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য আমরা কটেজটাই পেয়েছিলাম। তো কটেজে হচ্ছে বিছানায় বসে সমুদ্র দেখা যাচ্ছে না, তবে হ্যাঁ এই সোফায় বসে সমুদ্র সুন্দরভাবে দেখা যাচ্ছে।